হ্যালো গাইস, আজকে আমরা কোষা দেখি 5.2 এর 4 থেকে অঙ্কগুলো স্টার্ট করব। তো চলো শুরু করা যাক। কোষে দেখি 5.2 4 থেকে অঙ্কগুলো স্টার্ট করব। নিম্নলিখিত ধনাত্মক সংখ্যাগুলির মধ্য সমানুপাতি নির্ণয় করে। ফার্স্ট অঙ্কটা 4 এর দেখার একে যেটা আছে যে 5 এবং 80 এর মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলছে। যেটা নির্ণয় করতে বলবে সেটা আমাদের এক্স ধরে নিতে হবে। তাহলে আমি ধরি এখান থেকে অঙ্কটা স্টার্ট হচ্ছে, ধরি মধ্য সমানুপাতি সমান এক্স। অতএব 5:2, যেহেতু মধ্য সমানুপাতি এক্স, তাহলে আমার সংখ্যাগুলো কীরকম দাঁড়াচ্ছে, মানে ক্রমিক সমানুপাতিগুলো কীরকম দাঁড়াচ্ছে, 5, x, 80। ঠিক আছে, অতএব মানে যেটা স্ট্রাকচার হবে সেটা কী হবে, 5:x:x:80, অর 5/x = x/80, অর x² = 80×5, অর x সমান কত হবে, √8 × 5=40, অর x = 20। মান 20 বেরিয়েছে এবং 20টা ধনাত্মক হবে, ঋণাত্মক হবে না, এই রুটে প্লাস মাইনাস আসবে না, কারণ আমাদের অনুপাতে বলা আছে যে প্রথম আর তৃতীয় যদি আমাদের এ এবং সি, প্রথম এবং তৃতীয় যদি আমাদের ধনাত্মক হয় তাহলে মধ্য সমানুপাতি কত হবে, সেটা হবে ধনাত্মক, আর প্রথম আর তৃতীয় যদি ঋণাত্মক চিহ্ন যুক্ত হয় তাহলে মধ্য সমানুপাতি কী হবে, ঋণাত্মক। ঠিক আছে, তাহলে এটা যেহেতু প্রথম আর তৃতীয় ধনাত্মক চিহ্ন যুক্ত, তাহলে মধ্য সমানুপাতি কী হলো, ধনাত্মক হলো। ওকে, উত্তর মধ্য সমানুপাতি সমান 20। বা 2, 4 দেখে 2 কী বলেছে, 8.1 এবং 2.5 এর মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলেছে। তাহলে করবো কি, ধরি মধ্য সমানুপাতি সমান এক্স, অতএব 8.1:x:x:2.5, অর 8.1/x = x/2.5, অর x² = 2.5×8.1, অর x = √2.5×8.1। ঠিক আছে, তো আমি এটাকে দশমিকটাকে নিচে করব। দেখো কি করছি, 25×81, এটা 10 হলো, আর এটা থেকে 10 গুণ করলে কত হবে, 10 হচ্ছে 1, একদম গুণ করে লিখে দিলাম, সমান 25-এর জন্য 5 বেরোবে, 81-এর জন্য 9 বেরোবে, আর দুটো 10-এর জন্য একটা 10 বেরোবে। তাহলে 9×5 কত হবে, 45/10। এখানে অর গ্রুপ চলতে থাকবে, অর x = অর x = অর x = সমান 4.5। তাহলে পাশে উত্তর লিখে দিচ্ছি, উত্তর মধ্য সমানুপাতি সমান 4.5। বোঝা গেল? তিন নম্বরের অঙ্কটাও সেম আছে, কি বলেছে, x³y, এটা নিউমেরিক্যাল সংখ্যা দেয়নি, x³y, তিন নম্বরের অঙ্কটা x³y এবং xy³, এদের মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলছে। যেহেতু এক্স আছে আমি এক্স ধরবো না, অন্য কোনো সংখ্যা ধরছি। তাহলে ধরি মধ্য সমানুপাতি সমান এ, অতএব x³y:a:xy³, অর x³y/a = a/xy³, অর ক্রস মাল্টি a² = x³, আর x এ গুণ করলে হয় x^4, আর y³, আর y গুণ করলে হয় y^4, অর a = কত হবে, x² y² স্টেপ জাম দিলাম। তাহলে উত্তর লিখে দিচ্ছি পাশে, উত্তর মধ্য সমানুপাতি
समान एक्स स्क्वायर वाई स्क्वायर तीन हो गल। एरपर चार अंकगल करब चार कि बोले ना एक्स माइनस वाई तार होल स्क्वायर और एक्स प्लस वाई तार होल स्क्वायर एर मद समान पद निर्णय करते बोले तेल सेम करब धरि मध्य समानुपाति समान ए अतए एक्स माइनस वाई तार होल स्क्वायर इज टू ए डबल इज टू ए इज टू एक्स प्लस वाई तार होल स्क्वायर और एक्स माइनस वाई तार होल स्क्वायर बाय ए समान ए बाय एक्स प्लस वाई तार होल स्क्वायर और ए स्क्वायर इक्वल टू एक्स प्लस वाई तार होल स्क्वायर इंटू एक्स माइनस वाई तार होल स्क्वायर और ए इक्वल टू एखान स्क्वायर तुलल एखान स्क्वायर तुलल एखान स्क्वायर तुलल रूट है दिया लिख लम डायरेक्ट हमें स्क्वायर तुले दिल तेल क्या एक्स प्लस वाई इंटू एक्स माइनस वाई और हमारा कि जानी एक्स प्लस वाई इंटू एक्स माइनस वाई किसी सूत्र एक्स स्क्वायर माइनस वाई स्क्वायर और ए इक्वल टू पास लिखे दीची उत्तर मध्य समानुपाति समान एक्स स्क्वायर माइनस वाई स्क्वायर पांच की बोले चे जदि ए इज टू बी एवं सी इज टू डी अनुपात दुटी परस्पर विपरीतमुखी सम्पर्क प्रकाश करे तबे तादेर व्यस्त अनुपातगुली की सम्पर्क प्रकाश करबे लिखी ठीक आछे ताहले किछुई करार नेई जस्ट लिखते हबे एटा एक नम्बर कोश्चन देबे परीक्षार खाता देय जदि उत्तर तादेर व्यस्त अनुपात गुली विपरीत मुखी सम्पर्क प्रकाश करबे ठीक आछे छय दागर अंकटा कि बोलेछे तीन क्रमिक समानुपात दिए कटी क्रमिक समानुपात गठन करा जाए ये किन्तु डायरेक्ट बोले जाए किन्तु आमरा एखाने करे देखाबो ताहले कि करछि धरि तीन क्रमिक समानुपाती ए कमा बी कमा सी अथवा आमी कि लिखते पारि ए इज टू बी डबल इज टू बी इज टू सी और कि हबे तहले एटा एकटा अनुपात हलो एक नम्बर ए इज टू बी डबल इज टू बी इज टू सी ठीक और आमी एटाके एभावे लिखते पारि और ए बाई बी समान बी बाई सी करते पारि हाँ कि ना और कि करते पारि बी स्क्वायर इक्वल टू कि हबे और आमी क्रस माल्टिप्लिकेशन करछि एकटा दिके क्रस माल्टिप्लिकेशन करछि सी आर ए एर मध्ये इंटरचेंज करटा एदी के नीचे आदि गले कि ऊपर हो जाए सी बाई बी और यटार दिखे कि आपरे आज एट गले कि नीचे मैं यहाँ ऊपर आदि गले कि नीचे हो जाए बी बाई ए करते परि तो ये ऊपर आम जो एदी कान ये कि ऊपर आज एट गले नीचे हो जाए और ये नीचे आदि गले कि ऊपर हो जाए और सी बाई बी समान बी बाई ए और सी इज टू बी समान बी इज टू ए ये अनुपात हल ये तीनटे क्रमिक समानुपात दिए এই একটা অনুপাত এবং এই একটা অনুপাত তৈরি করা যাবে ডবল ইস টু দিয়ে লিখে দিচ্ছি আর সি ইস টু বি ডবল ইস টু বি ইস টু এ এটা দু নম্বর তাহলে একটা তিনটে ক্রমিক সমানুপাত দিয়ে কটা অনুপাত গঠন করা যাবে দুটো উত্তর তিনটি ক্রমিক সমানুপাতি संख्या दिए दुटी क्रमिक समानुपात गठन करा जाबे सात नम्बर बोले पांच टी क्रमिक समानुपाति संख्यार प्रथम टी दुई एवं द्वितीय टी छय होले पंचम टी निर्णय करा তাহলে কি করব না ধরি
5টি ক্রমিক সমানুপাতিক সংখ্যা কি কি হবে না a কমা b কমা c কমা d কমা e ঠিক আছে কিন্তু দেওয়া কি আছে প্রথম দুটো প্রথমটা 2 এবং দ্বিতীয়টা 6 তাহলে প্রদত্ত কি প্রদত্ত a = 2 আর b = 6 ঠিক আছে অতএব আমি কি করতে পারি যে a is to b সমান কত হবে 2 is to 6 তাই তো a আর b এর মধ্যে আমি যদি অনুপাত করি a is to b সমান কত হবে 2 is to 6 আর a by b সমান কত হবে 2 by 6 সমান হচ্ছে 1 by 3 ঠিক আছে a by b সমান কত হলো 2 by 6 সমান 1 by 3 আমি আবার লিখছি যেহেতু a কমা b কমা c কমা d কমা e ক্রমিক সমানুপাতিক সংখ্যা অতএব কি হবে a by b সমান b by c by d সমান d by e সমান d by e ঠিক আছে আমি এখানে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যদি a b c ক্রমিক সমানুপাতিক বলে তাহলে কি হবে না a by b সমান b by c হবে তো কারণ আমি এটাকে কিভাবে লিখতে পারি a is to b double is to b is to c এরপর কি করতে পারি a by b সমান b by c তাহলে তিনটে যদি সংখ্যাতে যদি a by b সমান b by c থাকে আরেকটা যদি সংখ্যা থাকে সেটাকে আমি কিভাবে লিখতে পারি যদি আমার এখানে d থাকতো তাহলে কি লিখতাম c by d মানে এইখানে যেটা নিচে থাকবে সেটা কিন্তু পরেরটার উপরে হবে ঠিক আছে দ্বিতীয়তে প্রথমে যেটা নিচে থাকবে সেটা দ্বিতীয়তে উপরে হবে আবার দ্বিতীয় যেটা নিচে থাকবে সেটা তৃতীয়তে উপরে হবে তাহলে পাঁচটি ক্রমিক সমানুপাতিক যদি a b c d e হয় তাহলে a by b সমান b by c by d সমান d by e হবে আবার আমার কি বলা আছে যে a by b সমান কত 1 এর 3 অতএব কি হবে না অতএব a by b সমান b by c by d সমান d by e সমান 1 এর 3 যেহেতু কি যেহেতু a by b সমান 1 এর 3 বোঝা গেল তাহলে আমার প্রতিটি অনুপাত সমান 1 এর 3 বেড়েছে অতএব আমি কি করতে পারি না আমার e এর মানটা জানতে চাইছে অতএব আমি a by b into b by c into c by d into d by e সমান কত হবে a by b এর মান 1 এর 3 b by c এর মান 1 এর 3 c by d এর মান 1 এর 3 d by e এর মান 1 এর 3 মানে 4টে 1 এর 3 গুণ হবে 1 এর 3 into 1 এর 3 into 1 এর 3 into 1 এর 3 আর b b কেটে যাচ্ছে c c কেটে যাচ্ছে d d কেটে যাচ্ছে পড়ে যাচ্ছে a by e সমান 3 3 কে 9 9 আর এখানে 3 3 কে 9 9 না 81 1 এর 81 আর আমাকে ই এর মানটা পঞ্চম সমানুপাতে নির্ণয় করতে মানে পঞ্চমটা নির্ণয় করতে বলেছে আমার প্রথমের মানটা জানি প্রথমেরটা কত বলেছে 2 প্রথম সমানুপাতে কত 2 2 বাই ই সমান 1 বাই 81 আর ই সমান ক্রস মাল্টিপ্লিকেশন হবে 1 এর সাথে ই গুণ হলো আর 2 এর সাথে 81 গুণ হলো তাহলে 2 8 2 গুণে 16 162 তাহলে উত্তর কি হবে উত্তর পঞ্চমটি 162 এটাই অ্যানসার হবে এরপর সাতের অঙ্কগুলো একটু বড় হবে সাতের অঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি কি বলেছে বলেছে সাতের অঙ্কটা তো হলো এবারে আটের অঙ্কটা যে 6 কমা 15 কমা 20 কমা 43 প্রতিটির সঙ্গে কত যোগ করলে যোগফলগুলি সমানুপাতিক হবে ঠিক আছে প্রতিটির সঙ্গে একটা নির্দিষ্ট সংখ্যা যোগ করতে হবে যেটা যোগ করলে যোগফলগুলো কি হবে সমানুপাতিক হবে তাহলে একদম লিখে দিচ্ছি কি কি লিখেছে সংখ্যাগুলো লিখে দিয়েছে 6 15 কুড়ি 43 এদের সাথে কত যোগ করলে যোগফলগুলো সমানুপাতিক হবে এটা আমি কোশ্চেনটা টুকলাম এখান থেকে টোকার দরকার নেই এখান থেকে অঙ্কগুলো করতে শুরু করবে ধরি প্রত্যেকটি সংখ্যার সাথে কে যোগ করতে হবে অতএব 6 প্লাস কে is to 15 plus k double is to 20 plus k is to 43 plus k or 6 plus k by 15 plus k সমান 20 plus k by 43 plus k or cross multiplication করছি
আমি এবার লিখে দেখে দিচ্ছি, সিক্স প্লাস কে ইন্টু 43 প্লাস কে সমান 15 প্লাস কে ইন্টু 20 প্লাস কে। আর ছয় দিয়ে পুরোটাকে গুণ হবে, তো ছয় তিন আঠেরো আট, আর থেকে এক, ছয় চারে চব্বিশ, আর একে পঁচিশ, প্লাস সিক্স কে। এরপর কে দিয়ে 43 কে গুণ হবে, প্লাস 43 কে প্লাস কে স্কোয়ার। এদিকেও সেম হবে, পনেরোর সাথে 20 গুণ হবে, পনেরো দুগুণে 30, পনেরো দুগুণে 30, আর একটা শূন্য বসে যাবে পাশে। পনেরোর সাথে কে গুণ হবে, পনেরো কে, পনেরো কে, প্লাস কে সাথে 20 গুণ হবে, 20 কে, প্লাস কে কে গুণ করে হবে কে স্কোয়ার। আর কে স্কোয়ার, কে স্কোয়ার বোর্ড সাইড থেকে কেটে দিচ্ছি। এখানে আমাকে একটা জিনিস লিখতে হতো, প্রতিটি সংখ্যার সাথে কে ব্র্যাকেটে নট ইজ ইকুয়াল টু জিরো, কে যেটা যোগ করবো সেটা কিন্তু জিরো হওয়া চলবে না, নট ইজ ইকুয়াল টু জিরো যোগ করে জিরো যোগ করতে হবে। এরপর যেটা করতে হবে, কে স্কোয়ার, কে স্কোয়ার কেটে দিলাম, পড়ে দেখছে সব আমি কেগুলোকে এক সাইডে লিখছি, সিক্স কে প্লাস 43 কে মাইনাস 15 কে মাইনাস 20 কে সমান কত হবে, 300 মাইনাস এইদিকে 258। আর 43 সাথে ছয় যোগ করলে কত হবে, 49 কে মাইনাস 15 সাথে 20 যোগ করলে হবে, 35 কে ইকুয়াল টু 8, 9, 10, 2, 5, 1, 6, 8, 9, 10, 2, 5, 1, 6, 6, 4, 42, আর বিয়োগ করে কত হবে, 40, 4, 1, কে সমান 42, আর কে সমান কত হবে, 42 বাই 14 সমান 14, 3 এ 42 সমান 3, উত্তর প্রত্যেকটি সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল গুলি সমানুপাতিক হবে। এরপর আমরা নয়ের অঙ্কটা করবো, নয়ের অঙ্কটা কী বলেছে, সেম আছে, 23, 30, 57, 78, এর প্রত্যেকের থেকে কত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতিক হবে। আগেরটা দিয়েছিল প্রত্যেকের সাথে কত যোগ করতে হবে, এটা দিয়েছে প্রত্যেকের থেকে কত বিয়োগ করতে হবে। সেম ধরবো, ধরি প্রত্যেকের থেকে কে ব্র্যাকেটে কী লিখতে হবে, নট ইজ ইকুয়াল টু জিরো, কে বিয়োগ করলো, আর 23 মাইনাস কে বাই 30 মাইনাস কে ইকুয়াল টু 57 মাইনাস কে বাই 78 মাইনাস কে, আর ক্রস মাল্টিপ্লিকেশন করছি, 23 মাইনাস কে 78 মাইনাস কে সমান 57 মাইনাস কে ইন্টু 30 মাইনাস কে। এবারে আমাকে গুণ করতে হবে, কিছু করার নেই, বড় গুণ হলেও করতে হবে। গুণটা আমি সাইডে করে দেখে দিচ্ছি, 23-এর সাথে পুরোটা গুণ করতে হবে, তো আমার যেটা সবচেয়ে বড় গুণ হচ্ছে 23 আর 78-এর গুণটা, তো দেখো কী করে করছি, দেখার কিছু নেই, আমাকে করতে হবে ইন্টু 723, আট তিনে চব্বিশের চার, আর দুই, সাত তিনে একুশ, আর দুই 23, আর এখানে দুই, আট দুগুণে ষোলো ছয়, থেকে এক, সাত দুগুণে চোদ্দ, আর একে পনেরো, ফোর, সিক্স আর থ্রিতে নাইন, পাঁচ আর দুয়ে সাত, এক, ওয়ান সেভেন নাইন ফোর। এটার সাথে এটা গুণ করলাম, এরপর 23 দিয়ে কে গুণ করছি, মাইনাস 23 কে মাইনাস কে সাথে এটাকে গুণ করছি, 78 কে মাইনাস মাইনাস প্লাস কে স্কোয়ার ইকুয়াল টু, আমার জায়গাটা আমি নিচে করছি, 57-এর সাথে এটা গুণ করতে হবে, তো শূন্যটা আগে লিখে দিলাম, তিনের সাথে এটা গুণ করতে হবে, সাত তিন একুশ আর এক, হাতে দুই, পাঁচ তিনে পনেরো আর দুয়ে সতেরো, মাইনাস 57 কে মাইনাস 30 কে প্লাস কে স্কোয়ার।
जेहेतु के नट इज इक्वल टू जीरो बोथ साइड थेके आमरा के गुलो केटे गेलो। एरपर कि हबे और আমি যে সংখ্যাগুলো আছে সেগুলোকে কে যুক্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোকে ডান পাশ বাঁ পাশে আনছি আর এই সংখ্যাটাকে আমি ডান পাশে নিয়ে যাব। তাহলে -23k -78k +57 এটা যখন এই পাশে আসবে প্লাস হয়ে আসবে +57k +30k সমান এদিকে কত হবে 1710 -1794 এটি দিকে প্লাস হয়ে আছে এদিকে গেলে কি যাবে মাইনাস হয়ে যাবে। আর এটা দাদা এদের মধ্যে আগে যোগ করে নিচ্ছি কত হবে দেখে নিচ্ছি 8 আর 3 11 আর 1 হাতে গে 1 7 আর 1 8 7 9 101 -101k প্লাস এটা 87 এদের মধ্যে যোগ করলে হবে 87k সমান বিয়োগ কত হচ্ছে -84 और এরপর বিয়োগ হবে সাইনটা মাইনাসে থাকবে কত হবে 7 8 9 10 11 4 থেকে 1 4 8 থেকে 9 10 14 কে -14 কে সমান -84 और কে সমান কত হবে 84/14 ছোট ছোট দিয়ে কাটছি তো 7 2 14 7 1 7 7 2 14 2 6 12 और কে ইকুয়াল টু কত হবে 6 উত্তর প্রত্যেকটি থেকে 6 বিয়োগ করলে বিয়োগফল গুলি সমানুপাতিক হবে। পরের অঙ্কটি দিয়েছে আবার সেম দিয়েছে কিন্তু এখানে আর মানে কোনো সংখ্যা দেয়নি বলেছে পি অ্যালফাবেট দেওয়া আছে পি কিউ আর এস প্রত্যেকটি থেকে কত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে। কি বলেছে যে পি কিউ আর এস এর প্রত্যেকটি থেকে কত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে সেম করতে হবে না ধরি প্রত্যেকটি থেকে কে বিয়োগ করলে বিয়োগফল গুলি সমানুপাতি হবে অতএব পি মাইনাস কে ডবল ইস টু কিউ মাইনাস কে ডবল ইস টু আর মাইনাস কে ইস টু এস মাইনাস কে আর পি মাইনাস কে বাই কিউ মাইনাস কে সমান আর মাইনাস কে বাই এস মাইনাস কে বাই করে লিখলাম এদিকে আরেকবার লিখে দিচ্ছি আর পি মাইনাস কে বাই কিউ মাইনাস কে সমান আর মাইনাস কে বাই এস মাইনাস কে আর ক্রস মাল্টিপ্লিকেশন করছি পাশে পাশে লিখছি পি মাইনাস কে ইন্টু এস মাইনাস কে সমান আর মাইনাস কে ইন্টু কিউ মাইনাস কে और गुण कोची पी एस एस पी एस माइनस पी के अमेरिकन सिनेमा माइनस एट साथ एट गुण कोची एस के प्लस के स्क्वायर पी एस साथ प्रथम एस गुण हलो पी एस पी साथ माइनस के गुण हलो माइनस पी के माइनस के साथ एन एस गुण हलो माइनस एस के माइनस के साथ माइनस के गुण हलो प्लस के स्क्वायर आर एस साथ हो बे आर एस साथ क्यू गुण कोची क्यू आर আর সাথে মাইনাস কে গুণ করছি মাইনাস আর কে মাইনাস কে সাথে কিউ গুণ করছি মাইনাস কিউ কে মাইনাস কে সাথে কে গুণ করছি প্লাস কে স্কোয়ার বো সাইড থেকে কে স্কোয়ার কেটে দিলাম সব কে গুলোকে একদিকে আনছি মাইনাস পি কে মাইনাস এস কে প্লাস আর কে প্লাস কিউ কে আর এদিকে কে পড়ে রইল কিউ আর মাইনাস পিএস এরপরে করলাম কি আমি মাইনাসটা কমন মাইনাস আর কেটাকে কমন নিচ্ছি মাইনাস আর কে কমন নিলাম তাহলে পি প্লাস এস মাইনাস আর মাইনাস কিউ আর এখান থেকে আমি মাইনাস পি এসটা সামনে লিখলাম প্লাস কিউ আরটাকে পরে লিখলাম আর মাইনাস কে সমান পি প্লাস এস মাইনাস আর মাইনাস কিউ সমান মাইনাস কমন হলে কেপড় দেখছে
पी एस माइनस क्यू आर, माइनस माइनस बोथ साइड से काट लम, और के समान पी एस माइनस क्यू आर बाय पी प्लस एस माइनस आर माइनस क्यू, ये हे कि आंसर आंसर लिखब उत्तर प्रत्येक थेके पी एस माइनस क्यू आर बाय पी प्लस एस माइनस आर माइनस क्यू वियोग वियोग करले वियोग फल गुली समानुपाती होबे। तो आज के पर्यंत था, जो हमारे चैनल भाला लगे चैनल के लाइक शेयर और सब्सक्राइब कर देवे। बाय।